আমার ধনন্তরি সকলকে জানে আমি রহিতে পদ্মা আসিবে কেমনে আর এখানে বেশি বিলম্ব করবো না ওই তো দেখতে পাচ্ছি দূরে একটি মস্ত বড় অরণ্য বন রয়েছে দাদা আমি এখানে কি করব ওই অরণ্য বনে গিয়ে আমি বেশ কিছু বিষাক্ত বিষাক্ত সব ধরে নিয়েছি পাশের গ্রামে খেলা দেখাবো খেলা আমি তোমায় ডেকেছি ওঝা। কে ভাই তুমি? ওঝা হাতে বিন পিঠে সাপের পেটরে নিয়ে তুমি কোথায় যাচ্ছ? আমি যে সাপ ধরতে যাচ্ছি ভাই। সাপ ধরতে? ওঝা আজকে যে তোমাকে সেই সর্প ধরতে যেতে হবে না। কি বলছো? হ্যাঁ ওঝা, চম্পকের অধিপতি চাঁদ সদাগর শুনেছি সে নাকি তোমার বাল্যকালের বন্ধু। হ্যাঁ তা সত্যি, সত্যি আমার চাঁদ সদাগর বাল্যকালের বন্ধু। তবে ওঝা আমি যে ওনার আদেশ মতো তোমাকে নিতে এসেছি। কি ওনার আদেশ মতো তুমি আমাকে নিতে এসেছো? হ্যাঁ ওঝা। সত্যি তো বাল্যকালের বন্ধু ছিল আমার ওই চাঁদ সদাগর। আমি আমার মন বাল্যকালের বন্ধুর কথা কি করি অমান্য করি? চলো ভাই তুমি আমায় নিয়ে চলো। তবে ওঝা যাওয়ার পূর্বে তোমাকে আরেকটি কথা বলে যেতে চাই। এমন কি কথা বলতে চাও ভাই? ওঝা আমাদের সদাগর মশাই তার সপ্তম ছেলে লক্ষিন্দরের বিবাহ দিয়েছে, তাই তো ওনার আদেশ মতো তোমাকে যে লক্ষিন্দরের বাসর ঘরে দ্বার রক্ষা করতে হবে। বেশ চলো ভাই চলো। তবে বেশ এসো ওঝা আমার পিছন পিছন। বাবা লক্ষিন্দর, বলো কাকুমণি। আমরা যে এসে পড়েছি বাবা। দেখতে পাচ্ছ এই সাঁওতালি পর্বতে তোমার পিতা কি সুন্দর করে তোমার জন্য লৌহ বাসর করে সাজিয়ে। হ্যাঁ কাকুমণি। তাই তো বলি বাবা বিলম্ব করে না, তোমরা তোমাদের আরাধ্য দেবতা শিব ঠাকুরকে প্রণাম করে তোমরা বাসর ঘরে প্রবেশ করো বাবা। বেশ এসো বেহুলা। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, তোমার নামটি স্মরণ করি প্রভু। প্রবেশ করলাম আমরা এই লোহ বাসর ঘরে। এসে বেহুলা। বাবা লক্ষিন্দর, কাকুমণি আমি যাওয়ার পূর্বে তোমাকে একটা কথা স্মরণ করে দিচ্ছি বাবা লক্ষিন্দর। দেখতে পাচ্ছ চতুর্দিকে রয়েছে শত শত প্রহরী, তোমার কোনো ভয় নেই বাবা। শিরোদরজায় থাকবো আমি নিজেই ধনন্তরি। বেশ বেহুলা। বলো প্রভু। দেখো না আজকে আমাদের বাসর, আজকে আমাদের কি সুন্দর রাত, তাই না প্রভু? তবে আজই রাত্রে তোমায় বড় দেখে আমার মায়া মায়া লাগে। কি বলছো প্রভু? হ্যাঁ বেহুলা, তাই তো বলি আমি এমন তো ছিলাম না কোনো দিন আগে।
দেখার আগে হাই রে কেন এত মায়া মায়া লাগে ও হাই রে কেন যে এত মায়া লাগে এমন তো ছিলাম না কোনদিন আগে এমন তো ছিলাম না কোনদিন আগে তোমাকে দেখার আগে হাই রে কেন এত মায়া মায়া লাগে ও হাই রে কেন যে এত মায়া লাগে দেখিয়া তোমার রূপের ঝলক পারে না আমার চোখের পলক দেখিয়া তোমার রূপের ঝলক পারে না আমার চোখের পলক ধরেছি আমাকে ভিতর বাহিরে ধরেছি আমাকে ভিতর বাহিরে তোমার প্রেম রোগে হাই রে কেন এত মায়া মায়া লাগে ও হাই রে কেন যে এত মায়া লাগে আহার নিদ্রা রই না জীবনে ভালো তো লাগে না একা জীবনে আহার নিদ্রা রই না মনে ভালো তো লাগে না একা জীবনে একান্তে তোমাকে পাইতে যে কাছে একান্তে তোমাকে পাইতে যে কাছে আমার বাসনা জাগি হাই রে কেন এত মায়া মায়া লাগে ও হাই রে কেন যে এত মায়া লাগে
বেহুলা, বলো প্রভু। এসো আমরা আমাদের বাসর ঘরে প্রবেশ করি। বেশ। দেখো বেহুলা, বলো প্রভু। আজ কাকুমণি কি বলে গেল দেখলে? বলে গেল আজকে রাত আমার কাল ভয়ঙ্কর রাত, আজকে রাত আমরা দুজনে ঘুমোতে পারবো না, আর এমনি এমনি তো জেগে থাকা যায় না, তাই আজ এই রাতে আমি তোমায় একটি কথা বলতে চাই। বলো। ও পাশা ওই খে লো রে ওরি বানিয়ারি ঝিয়া আহারি আর খেলো রে পাশা মারুয়াই বসি পাশা খেলো রে। ওই খেলো রে বেহুলা পাশা দেরি খেলা হাই রে। ওই খেলো রে বেহুলা পাশা দেরি খেলা হাই রে। আরে তুমি আমি দুই জনাতে খেলিব পাশারি হাই রে। কি বলছি প্রভু? ওই খেলো রে বেহুলা পাশা দেরি খেলা, তুমি আমি দুই জনাতে খেলিব পাশা। খেলো রে বিপুলা প্রভু। এই পাশাদের খেলা, আজ তুমি আমি দুইজনাতে খেলিব পাশা বেহুলা। কি বলছি প্রভু? ওকে প্রভু, ওই আমি বলি ও হে প্রভু, কি বলিব আর হায় রে। আমি বলি ও হে প্রভু, কি বলিব আর হায় রে। স্ত্রী পুরুষ দুজনে কি খেলি পাশার হায় রে। বেহুলা প্রভু, আমি বলি ও হে প্রভু, কি বলিব আর। বলো। স্ত্রী পুরুষ দুজনে কি খেলি পাশা। তাই বলছি। প্রভু, কি বলিবার? বলো। স্ত্রী পুরুষ দুজনে প্রভুকে খেলি পাশার। এ কি বলছো বেহুলা? তাই আমি কি বলি জানো? বলো। আরে আমি বলি রে বেহুলা শত কথা বল আই রে। আরে আমি বলি রে বেহুলা শত কথা বল আই রে। কি বলছি প্রভু? আরে সরি বজনি খেলে পশা বিবা মারু আরে তলি হাই রে। আমি বলি রে বেহুলা সত্যি কথা বল, আরে সরি বজনি খেলে পশাই বিবা মারু আর তল। কি বলছো প্রভু? আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল, আর সর্বজনে খেলে পয়সা এই বিবাহ মারবার তল। কি বলছো প্রভু? ও প্রভু, বলো। ওই খেলিব প্রভু পাশারের খেলা হায় রে। সত্যি বলছো? খেলিব প্রভু পাশারের খেলা হায় রে।
প্রভু ওই পাশের খেলা আর পাশের হেরে গেলে তুমি কি দিবে অবহেলা? বেশ, তবে শোনো, আরে আমি হারিলে তোমায় দেব রে অষ্টই অলংকার। হাই রে, আরে আমি হারিলে তোমায় দেব রে অষ্টই অলংকার। হাই রে, আরে তুমি হারিলে দেবে বেহুলা সুরুত সিংকারি। হাই রে, আরে আমি হারিলে তোমায় দেব এই অষ্টই অলংকার। আরে তুমি হারিলে দেবে বেহুলা সুরুত সিংহার। আজ যদি আমি হেরে যাই, আমার এই অষ্টলঙ্কার আমি তোমায় দিয়ে দেব। আর তুমি হেরে গেলে শুধুমাত্র একটিবার আমায় প্রেমালিঙ্গন দেবে। বেশ, এসো আমরা পাশা খেলায় বসি। আর ওই না এই কদম তলায় ওরে বসিলেন লেখায়, দেখো পাশা খেলিতে বসেনি এবার ওই আরে হায়। আর পাশারও খেলায়া তলা ওই বেহুলা সুন্দরী, আর পাশারও বিছায়া দিলেন ওই বুয়া দশচারী। আরে হায় না। কেউ না হারে কেউ না জিতে যায় সরাসরি। ওই বাসারে বসিয়ে গেল ওই পদ্মাবী শহরী। আরে হয় না। এই বাসার দেখিয়ে পদ্মায় আনন্দিত হইল। দেখো বালির হাতে করি পদ্মা তো মনে ধরিল। এই পাশরে জিতিয়ে বালায় আনন্দিত মন। আর কন্যাকে ডাকিয়ে বালা কি ভালো বচন। বেহুলা, বলো প্রভু। দেখো আজ তুমি এই পাশার খেলা হেরেই আছো, হ্যাঁ প্রভু। তাই তোমারই কথা মতো এখন আমায় প্রেমালিঙ্গন দাও। এ কি বলছো প্রভু? বেহুলা, প্রেমে জানে না যে ওই কেন দিলে অসময় গো প্রেম করিলে হয় গো জ্বালা গো। প্রেমে জানে না যে প্রভু, বলো। প্রেম জানে না যে কেন দিলে মন অসময় গো প্রেম করিলে হয় গো জ্বালাধন। এ কি বলছো বেহুলা? হ্যাঁ প্রভু। তাই আমি কি বলি জানো,
আরে কাঁচা সোনার মতো দেখি তোমারও বদন হাই রে। আরে কাঁচা সোনার মতো দেখি তোমারও বদন হাই রে। আরে হাসি মুখে দাও না আহামাই প্রেম আহালি কোনি হাই রে। আরে কাঁচা সোনার মতো দেখি তোমারও বদন। আরে হাসি মুখে দাও না আহামাই প্রেম আহালিঙ্গন। আজ কাছে সোনার মতো দেখি ওই তোমার বদন, আর হাসি মুখে দাও না একটিবার আমায় এ প্রেমালিঙ্গন। কি বলছো প্রভু? হ্যাঁ বেহুলা। ওগো প্রভু, ওই ছোট তেরো পিলেন বৃক্ষ করে যত্ন করে ছোট তেরো পিলেন বৃক্ষ করে যত্ন করে যত্ন থেকে বেযত্ন হইলে ডালি ফুলে মরে ছোট তেরো পিলেন বৃক্ষ করে যত্ন করে যত্ন থেকে বেযত্ন হইলে ডালি ফুলে মরে। প্রভু, বলো। ওই ছোটদের পিলের বৃক্ষ ওই বড়ই যত্ন করে, আর যত্ন থেকে বেযত্ন হইলে ডালে ফুলে মরে প্রভু। তাই বুঝি? তবে শোনো বেহুলা, ওই বৃক্ষেরই তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হাই রে। ওই বৃক্ষেরই তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হাই রে। আরে হাসি মুখে দাও না আহামাই প্রেম আহালি কোনি হাই রে। ওই দিকেরই তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ। আরে হাসি মুখে দাও না আহামাই প্রেম আহালি কোনি। আজ বৃক্ষের তুলনা বেহুলা তুমি দিচ্ছ কি কারণ? আরে হাসি মুখে কেন দিচ্ছ না আমায় এ প্রেমালিঙ্গন? কি বলছো প্রভু? হ্যাঁ বেহুলা। ওগো প্রভু, ওই কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কষা হইলে আচ্ছা কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কষা বেহুলা। পাকায়া না ডালিম খাইলে মুখে লাগে মিঠা কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে বসা পাকায়া না ডালিম খাইলে মুখে লাগে মিঠা। প্রভু, কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কষা, আর পাকানো ডালিম খেলে ওই মুখে লাগে মিঠা। এ কি বলছো বেহুলা? তাই আমি কি বলি জানো? বলো। আরে ডালি মেরি তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হাই রে। আরে ডালি মেরি তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হাই রে। আরে হাসি মুখে দাও না আহামায় প্রেম আহালি কোনি হাই রে। ওই ডালি মেরি তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আরে হাসি মুখে দাও না আহামায় প্রেম আহালিঙ্গন। এ কি বলছো প্রভু? আজ
ডালিমের তুলনা বেহুলা তুমি দিচ্ছ কি কারণ? আর হাসি মুখে কেন দিচ্ছ না আমায় প্রেমালিঙ্গন? এ কি বলছো প্রভু? হ্যাঁ বেহুলা। ওগো প্রভু, ওই গরম গরম দুধ খাইলে জিভায় যাই গো ছাল। বেহুলা গরম গরম দুধ খাইলে জিভায় যাই গো ছাল। জোড়ায়া না দুধ খাইলে লোকে বলিবে ভাল। বেহুলা গরম গরম দুধ খাইলে জিভায় যাই গো ছাল। কি বলছো বেহুলা? জোড়ায়া না দুধ খাইলে লোকে বলিবে ভাল। বেহুলা প্রভু, গরম গরম দুধ খেলে প্রভু জিভায় যাই গো ছাল। আর জোড়ায়া না দুধ খেলে এই সর্বলোকে তোমায় বলবে ভাল। এ কি বলছো বেহুলা? তুমি আজ আমায় একের পর এক কেন তুলনা দিয়ে যাচ্ছ? আজ পাশের খেলা হেরে গিয়েও তুমি কেন কেন তবে আমায় প্রেমালিঙ্গন দিচ্ছ না বলো? এ কি বলছো প্রভু? হ্যাঁ বেহুলা তাই তো বলছি। আর এই দুধেরই তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? হাই রে। আর এই দুধেরই তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? হাই রে। আরে হাসি মুখে দাও না আহামায় প্রেম আহালিঙ্গনে হাই রে। আজি দুধেরই তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আরে হাসি মুখে দাও না কেন প্রেম আহালিঙ্গ? এ কি বলছো প্রভু? বেহুলা আজ দুধের তুলনা বেহুলা তুমি দিচ্ছ কি কারণ? আর হাসি মুখে কেন দিচ্ছ না আজ আমায় এ প্রেমালিঙ্গ? কি বলছো প্রভু? ওগো প্রভু, জানো প্রভু জানো, আবার বাবা যখন আমায় বিয়ে দিয়েছিল তখন বলেছিল মা বিপুলা যার ঘরে তুমি বিবাহ দিচ্ছি তার বংশটা শিক্ষিত পণ্ডিত বটে, কিন্তু প্রভু আজ যে দেখি তুমি চাষা, তুমি মূর্খ, বেহুলা। তুমি অশিক্ষিত। ওগো প্রভু, ওই বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া। আজ তোমায় দেখে লাগে অতি বড় চাষা, বেহুলা বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া। আজ তোমায় দেখে লাগে অতি বড় চাষা। ওগো প্রভু, এই বাপে মাই দিয়েছি বিবাহ পণ্ডিত দেখিয়া। আজ তোমায় দেখে লাগে প্রভু তুমি চাষা, তুমি মূর্খ, তুমি অশিক্ষিত। বেহুলা আজ আমি তোমার কাছে সামান্য প্রেমালিঙ্গন চেয়েছি বলি তুমি আমায় চাষা বললি, প্রভু তুমি আমায় মূর্খ বললি। বা বেহুলা বাহ, তবে জানো না আজ প্রেমতে পাগল বেহুলা হয় গো সর্বজন। আজ চাষা বলে তুলনা তুমি আমায় দিচ্ছ কি কারণ? এ কি বলছো? হ্যাঁ বেহুলা তাই তো বলছি। আজ তুমি সামান্য নারী হয়ে এই পরিচয়ের কথা করেছিল বেশ বেহুলা বেশ, প্রভু তবে এই স্বামী ছাড়া থাকতে হবে তোমার সারাটি জীবন। না প্রভু, তুমি এই মুহূর্তে এই বিয়ের বাসর ঘর থেকে বের হয়ে যাও। আমি তোমার মুখ দর্শন করতে চাই না। তুমি এই মুহূর্তে এই বিয়ের বাসর ঘর থেকে বের হয়ে যাও। ওগো প্রভু ইয়ারি বলে না প্রাণনাথ হে, ও হে প্রাণনাথ হস্তে ধরিত আজি কারো রাতে প্রভু গো ক্ষমা করো আমার কখনো না দূর হয়ে যাবে।
আমি তোমার কথা কখনো বিশ্বাস করি না। দূর হয়ে যাও বেহুলা। তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী। তোমারও চরণের ভাড়া সইতে না পারি। ওগো প্রভু, তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী। তোমারও চরণের ভাড়া আমি সইতে না পারি প্রভু। আমি তোমার কথা কখনো বিশ্বাস করতে পারি না। দেখো বেহুলা, তোমার আর কোনো কথা শুনতে চাই না। তুমি এই মুহূর্তে এই বিয়ের বাসর করতে বিয়ের হয়ে যাও। আমি তোমার মুখ দর্শন করতে চাই না। ওরে কাল লাগনি, তুই এই মুহূর্তে এই বিয়ের বাসর করতে বের হয়ে যা। ও প্রভু, হইয়াছি কালো রাতে প্রভু, যাক ভালোই ভালো। আজি কালো রাতে প্রভু, যাক ভালোই ভালো। কালকে রাতে দেব তোমায় শুরু তো সিঙ্গার। আজি কারো রাতে প্রভু যাগ ভালে ভাই। কালকে রাতে দেব তোমায় শুরু তো সিঙ্গার। ওহে প্রভু, বলো, আজকের রাতে প্রভু যাক ভালোই ভাই। কালকে রাতে দেব তোমায় আমি সুরত সিঙ্গার। সত্যি বলছো? হ্যাঁ প্রভু। বেশ, বুঝেছি বেহুলা। আজ হয়তো তুমি বিবাহ সম্পূর্ণ করে বড় ক্লান্ত, আমিও তো বড় ক্লান্ত। তবে দেখো না, আজ তোমায় আমি বিয়ের বাসর ঘরে তোমার কথা না জেনে না বুঝি আজ তোমায় আমি কত কটু কথা বললাম। দেখো বেহুলা, এই কথা ভেবে কখনো মন খারাপ করো না। যদি পারো ওগো প্রভু, তাহলে তুমি আমায় একটিবার এই কথার জন্য ক্ষমা করে দিও এ কি বলছো প্রভু? বেহুলা। ওগো প্রভু, ভুল তো আমি করেছি। না জেনে শুনে তোমায় কত মন্দ কথা বলেছি, ফলে তুমি আমায় ক্ষমা করে দিও প্রভু। ওঠো বেহুলা। দেখো, এইসব কথা তুমি আর বলো না। যা হওয়ার তা হয়ে গেছে। তবে দেখো, দেখো না, আজ তোমার সাথে কথা বলতে বলতে প্রভু অনেক রাত কেটে গেছে। তাই বলছি কি বেহুলা, বলো। আজ আমার বড় খিদে পেয়েছে। তাই আজ এই বিয়ের বাসর করে তুমি তো আমার এই কথা রাখলে না, তবে তুমি আমার এটা কথা রাখো। বলো। দেখো না, আমি বলিও রে বেহুলা, আজই দেখো ক্ষুধায় কষ্ট পাই, কিছু অন্ন নিয়ে এসো আমার জন্য রন্ধন করে আমি সন্তুষ্ট মনে খাই। বেশ, তুমি এখানে কিছুক্ষণ বিশ্রাম করো। বেশ, আমি তোমার জন্য এখন অন্ন আনছি। যাবে। কে? কে তুমি? আমার লক্ষ্মীন্দর লক্ষ্মীন্দর বলে চিৎকার করছো? আমার সামনে এসো, আমায় দেখা দাও। কে তুমি? একে দেখি। আমার বাসর ঘরে তুমি কিসের বা কারণে এসেছো? আমি বলি লক্ষ্মীন্দর, শোনো বলে বচন, তুমি করো পূজা, আমি করিব। না, এ কখনো হয় না। দেখো দেবী, আমার পিতা হলো শিবের পূজারক। আমার পিতা কোনোদিনও মনুষ্যের চরণে পুষ্পাঞ্জলি দেয় না। আর যদি আমার পিতা হয় তোমার চরণে পুষ্পাঞ্জলি না দেয়, আমি তার কনিষ্ঠ পুত্র হই কি করে দিব তোমার চরণে পুষ্পাঞ্জলি? লক্ষ্মীন্দর, হ্যাঁ দেবী। বিষয়দার বিষয় রাখলে ত্রিভুবনে জানে, মার পূজা না করলে সর্বনাশ করে বাজারে। কি করতে বা পারবি বলো? তোমার কাছে সেদিনের কথা, তার আমি এক এক করে ছোট দাদাকে খেয়েছিলাম আমার সুপারির বাগানে, আজ তোকে খাইবো এই মেয়ের ঘরে। বাহ! ওরে কাল লাগিনি, আমার এক এক করে 6 দাদাকে মৃত্যু করি
তবু এসেছো তুমি আমার হস্তে পুজো নিতে। বাহ, তুমি ভাবলে বা কি করে এই লক্ষ্মীন্দর একটি একটি করে 6 দাদাকে মৃত্যু করে তবে এই লক্ষ্মীন্দর তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে। লক্ষ্মীন্দর তবে শোনো, আমার সামনে যেহেতু আজ প্রতিজ্ঞা করেছো, আমি একটু তোমার সামনে আজ প্রতিজ্ঞা করি। দেখো দেবী, আজকার রাত্রি দেবে যদি এই লোহার বাসর ঘরে মারতেই বা পারো মরে, তবে পুজো পাবে তুমি সারা চম্পক নগরে। নাহলে তোমার পুজোকে কি করে আমি জানো? আমার পিতার মতো তোমার পুজোকে করে আমি ওই শত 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 প্রদান